হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটি হলো তোমরা কিভাবে তোমাদের নামে রিংটোন তৈরি করতে পারবে। তো তোমাদের নামে যদি রিংটোন তৈরি করতে চাও তাহলে এই ভিডিওটি পুরোপুরি দেখো। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিও শেষে লাইক দিয়ে যেও। তো আর কথা না বাড়িয়ে চলে যাব স্ক্রিনে, যে তোমাদের দেখিয়ে দেব কিভাবে তোমাদের নামে রিংটোন তৈরি করবে। তো যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তো দয়া করে তারা সবাই সাবস্ক্রাইব করে ফেলো। তো আমি এরকম ভিডিও রেগুলার দেব। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে তোমরা এরকম ভিডিও পেয়ে যাবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে চলে যাই সরাসরি হোম স্ক্রিনে, যে দেখে দিচ্ছি কীভাবে তোমাদের ভিডিওটি তৈরি করবে। তো আমি আছি আজকে শাকিল আহমেদ, তোমরা দেখছো টেকনিক্যাল বাংলায় আছেন চ্যানেল। তো চলো শুরু করা যাক। তো এর জন্য ক্রোম বাজারে যেতে হবে। তো তোমরা যার ক্রোম বাজার ওপেন করে ক্রোম বাজারে চলে যাবে। তো সেখানে গিয়ে সার্চ করবে FDMR লিখে। তো FDMR লিখে সার্চ করার পর এরকম অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো তোমরা সবার উপরে যে অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছ নেম রিংটোন বলে, সেখানে ট্যাপ করবে। ট্যাপ করার পর এরকম অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো আসার পর তোমরা উপরে দেখবে এখানে সার্চ বাটন আছে, সেখানে লিখবে, এখানে তোমাদের নামটি লিখবে। তো আমি একটি নাম লিখে দিচ্ছি। তো আমি এখানে সাব্বির লিখে দিচ্ছি, সাব্বির নামটি লিখে দিচ্ছি। তো তোমরা যার যার নাম লিখবে। তো আমি এখানে সাব্বির নামটি লিখলাম। লেখার পরে এখানে নাম লেখার পরে সার্চ করবে। তো সার্চ দিলে এই তো দেখো, এই তো রিংটোন চলে আসছে, সাব্বির নামে রিংটোন চলে আসছে। তো তোমরা যার যার নাম লিখে সার্চ করবে, পরে তোমাদের সবার নামে রিংটোন আছে, সমস্যা নাই। তো আমি এই রিংটোনটি সিলেক্ট করলাম। এই সিলেক্ট করার পর তোমরা নিচে চলে যাবে। তো নিচে যাওয়ার পর দেখবে ডাউনলোড বলে একটি লেখা আছে। এই তো ডাউনলোড লেখা, তো উপরে যে ডাউনলোডটি লেখা আছে সেখানে টাইপ করবে। টাইপ করার পর ভিডিওটি প্লে করবে। অডিওটি প্লে করার পর তোমার পছন্দ হলে তুমি ডাউনলোড করবে, আর না হলে অন্যটি সিলেক্ট করবে। তো ভিডিওটি প্লে করার পর দেখো ভিডিওটি শুরু করবে। তো আমি আন্তরিক দুঃখিত যে অডিওটির সাউন্ড এখানে দিতে পারতেছি না, সেজন্য। তো তোমরা তোমাদের মতো পছন্দ করে তোমরা সেখান থেকে ডাউনলোড করবে। তো পছন্দ হলে সেখানে ডাউনলোডে ক্লিক করবে। ডাউনলোডে ক্লিক করার পর ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। আজকে ভিডিওটি এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট করিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করিও।